ওটা ইউটিউবার, সব ফটো উঠে যাবে, ওই ফেসবুকে দেখা যাবে, মানে যাতে যাতে যেটা পাওয়া যাবে সব সব দেখা দেখা যাবে। আপনার মাকে দেখাবি সব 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 উঠে সব গোটা পৃথিবীর লোক দেখবে। আপনার মা বাঁচে আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খালি গেছিলাম না একবার, হ্যাঁ হ্যাঁ, আমার মা আছে, বাবা নাই। বাবা তো নাই, আমি বাবা জানি। মারা গেছে বহুত দিন আগে। আর আপনার মা দেখাই দিল এখানে ভালো, ওখানে একবারই তো গেছিল। ওই যে বাড়িতে ধান দিয়ে ওই আমটা, ওই আমের গাছটাও কি ল্যাংড়া নাকি? ওটা ল্যাংড়া। আমার এটা ল্যাংড়া, ভালো আম হয়েছে। ইয়া আমরুপালি, এটা হলো লখনা। ছোট গাছে ভালোই আম ফলে। আমার এটা তো ধরেছিল ভালোই, এই খরাতে পড়তে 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 নাই নাই করে নাই, কিন্তু তাও আসে, চলবে ল্যাংড়া। গোটা গাছ হেলে গেছে এই সাইডটা। ইয়া